মায়াবী ইচ্ছেগাঁওয়ের মায়া কাটিয়ে ব্রেকফাস্ট করে গাড়ি করে রওনা দিলাম লাটপাঞ্চর। ইচ্ছেগাঁও থেকে আবার কালিম্পং হয়ে যাত্রা শুরু হলো লাটপাঞ্চরের। দূরত্ব প্রায় 65 কিলোমিটার। লাটপাঞ্চর হল পাখির স্বর্গরাজ্য। তিস্তাকে একপাশে নিয়ে চলতে চলতে একটা সময় পৌঁছালাম কালীঝোড়া। কালীঝোড়ায় এসে ডানহাতি রাস্তা ধরে লাটপাঞ্চর যেতে হয়। এই পথেও প্রাইভেট কার বুক করেই যাওয়া ভালো, না হলে আবার ইচ্ছেগাঁও থেকে কালিম্পং এসে সেখান থেকে শেয়ার জিপে কালীঝোড়া নেমে আবার গাড়ি বুক করে লাটপাঞ্চর যাওয়া যায়। আমরা প্রাইভেট কার বুক করে লাটপাঞ্চর যাওয়ার সময় পথে পড়ল সিটং, যা দার্জিলিংয়ের কমলালেবুর জন্য বিখ্যাত। দুই পাশে সমস্ত জমিতে গাছ ভর্তি কমলালেবু, অথচ মজার ব্যাপার হলো সেই লেবু নাকি গাছ সমেত আগেই বিক্রি হয়ে গেছে। তাই গাছ ভর্তি কমলালেবু, কিন্তু একটাও খাওয়া যাবে না, কারণ তারা বিক্রি করতে পারবে না। তাই অনেক চেষ্টা করেও কমলালেবু দেখা ছাড়া আর কিছুই হলো না। এই সুন্দরী কমলার রূপ আস্বাদন করেই আরও খানিকটা পথ চলে পৌঁছালাম লাটপাঞ্চর। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন এবং নিচের কমেন্ট বক্সে যদি কিছু ইনফরমেশান জানার থাকে বা কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন। এখানে আমরা ছিলাম লাটপাঞ্চর হোমস্টেতে। 3 বেডেড রুম, 900 টাকা পার হেড পার ডে থাকা ও খাওয়া হিসেবে। এখানেও তাদের আতিথেয়তায় আমরা মুগ্ধ। ঘর এবং খাবার দুই খুব ভালো ছিল। দুপুরে লাঞ্চ করে সাবির সুব্বার তত্ত্বাবধানে বিকেল বিকেল আমরা পায়ে হেঁটে বেরোলাম পাখি দেখার উদ্দেশ্যে। 4,500। ये आपका होम स्टे का ये कितने सालों से है यहाँ पर? ये 2007 से है। 2007 से। সাবির সুব্বা এবং তার স্ত্রী সঙ্গীতা সুব্বা হোমস্টেটি চালান এবং সাবির সুব্বা একজন দক্ষ গাইড। ये तो 300 के आसपास है स्पीशीज अभी तक। मेरा खुद के उठाया हुआ है 230 समथिंग, 230 स्पीशीज। पर यहाँ पे ज़्यादा विजिटर आते हैं ज़्यादा। वो आते हैं विजिटर बर्ड्स और रेसिडेंशियल बर्ड। हाँ, रेसिडेंशियल बर्ड भी है। हाँ, ये इलायची क्या ये जंगल का ही है? প্রসঙ্গত বলে রাখি, গাইড না নিলে এখানে এসে কোথায় যাবেন বা কী পাখি দেখছেন কিছুই বুঝতে পারবেন না। 3টে শিফটে উনি আমাদের পাখি দেখাতে নিয়ে গিয়েছিলেন। প্রথম দিন বিকেলে চড়াই উতরাই দিয়ে বেশ কিছু পাখি দেখলাম।
পরের দিন ভোরবেলা উনি গাড়ি করে নিয়ে গেলেন নার্সারিতে। প্রায় 2 ঘন্টা হরবোলার মতো পাখির আওয়াজ করে অনেক পাখি দেখালেন। যাই হোক, পাখি দেখা ছাড়াও এখানে আরও কত জায়গা আছে যা দেখার মতো, যার মধ্যে একটি অতি প্রাচীন মনেস্ট্রি। পুরোটাই প্রায় মাটির তৈরি এবং 300 বছরেরও বেশি পুরনো, এবং এর সেবায়েতরা বংশানুক্রমে এটির রক্ষণাবেক্ষণ করছেন। এখানকার আর এক মূল আকর্ষণ হল আহলদারা ভিউ পয়েন্ট। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা আর বাকি শৃঙ্গগুলি সুন্দর দৃশ্যমান হয়। আর এখানে থাকার জন্য একটিমাত্রই হোমস্টে আছে, যার 3টি কটেজ এখানে রয়েছে। আগে থেকে বুক করলে থাকা যায়। এরপর গেলাম নামথিং পোখরি। যদিও তাতে 1 ফোঁটাও জল নেই, কারণ এটি বর্ষার জলে পুষ্ট। আর বিকেলে আবার গাড়ি করে নিয়ে গেলেন মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। এর প্রবেশ মূল্য 100 টাকা প্রতিজন, ক্যামেরা ফি 50 টাকা। এখানে ইংরেজ আমলের তৈরি একটা ফরেস্ট রেস্ট হাউস আছে, যার পোশাকি নাম লাটকোঠি। বিকেলেও উনি স্যাংচুয়ারির মধ্যে পায়ে হেঁটে পাখির আওয়াজ করে অনেক জানা অজানা পাখি আমাদের দেখালেন এবং তাদের সম্পর্কে ইনফরমেশন দিলেন। যদিও শীতের জন্য আমরা এখানকার বিখ্যাত হর্নবিল দেখতে পাইনি। এই পাখি দেখতে হলে আসতে হবে ফেব্রুয়ারি এবং মার্চে, কারণ এই সময় পাখিগুলি বাসা বাঁধে আর ডিম দেয়। অনেকক্ষণ এখানে কাটিয়ে ফিরে চললাম লাটপাঞ্জরে। এবার গোছগাছের পালা, কারণ কাল বাড়ি ফিরতে হবে। পরদিন তাই লাঞ্চ করে রওনা দিলাম এনজেপি। পথে দেখলাম বেঙ্গল সাফারি। খুব সুন্দর জঙ্গল ঘেরা পরিবেশে সুন্দর ব্যবস্থাপনায় চিড়িয়াখানা এবং সাফারির সুব্যবস্থা রয়েছে। কম্বো সাফারি আর জু দেখে আমরা এনজেপি পৌঁছে দার্জিলিং মেলে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন এবং নিচের কমেন্ট বক্সে যদি কিছু ইনফরমেশান জানার থাকে বা কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন।